সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে থাকছে আপনাদের জন্য দুর্দান্ত লেভেলের দুইটা বাথরুম ফিটিংসের ভিডিও বা রিভিউয়ের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা যে দুইটা বাথরুম দেখতে পারবেন, এর ভিতরে একটা আছে টয়লেট প্লাস বাথরুম এবং একটা হচ্ছে টিউবওয়েল প্লাস বাথরুম। তো এই ভিডিওর ভিতরে আপনারা আজকে এমন কিছু দুর্দান্ত লেভেলের টাইলস ডিজাইন দেখাবো যেটা আপনি হয়তো আগে কখনো দেখেননি। তো আমি কিন্তু বাস্তব ভিত্তিতে আসলে এ যাবৎ যতগুলো ভিডিও করেছি টাইলস এবং আপনার বাথরুমের রিভিউয়ের উপরে, তো এমন দুর্দান্ত টাইলস ডিজাইন কিন্তু আমি আগে কোনো ভিডিওতে দেখাইনি। তো আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন যে একই ছাদের নিচে এটা কিন্তু আসলে ঘরের বাহিরের সাইডে আপনার এই বাথরুম এটা আসলে তৈরি করা হয়েছে। তো এটাতে কিন্তু দুইটা সেকশন রয়েছে, একটা সেকশনে আপনার টয়লেট প্লাস গোসলখানা এবং আরেকটাতে কিন্তু কল প্লাস গোসলখানা। তো এটা হচ্ছে বাথরুমের ফ্রন্ট সাইড এবং এটাতে যে দুইটা দরজা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু সেম ডিজাইনের দরজা, কিন্তু দুইটা কিন্তু দুই কোম্পানির, যেটা আপনি একটু কালার দেখলেই বুঝতে পাচ্ছেন। একটা কিন্তু ফ্যাকাশে কালার, এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ফ্যাকাশে কালার এবং কালারটা কিন্তু সুন্দর, ওটা ডিজাইনটা সুন্দর হলেও কালারটা একটু ফ্যাকাশে। এবং এই সাইডে যে বাম সাইডে যে দরজাটি দেখছেন, এটা কিন্তু একটা অন্য কোম্পানির। তো এটা কোম্পানিও আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে এনপলি কোম্পানির দরজা বা ন্যাশনাল পলিমার কোম্পানি বললে চলে, যেটা আপনাকে চেনেন। এটা একটু ফ্যাকাশে কালারে, কিন্তু এই সাইডে যে আপনার দরজাটি রয়েছে এটি হচ্ছে লিরা কোম্পানির। তো এটার কালারটা কিন্তু একটু এটার থেকে কিন্তু সুন্দর। তো এখন আমরা বাথরুমের ভেতরে প্রবেশ করব, যেটাতে আপনার লো কমোড এবং গোসলখানার দুইটার ব্যবস্থা রয়েছে। তো প্রথমে বাড়িওয়ালা কিন্তু চাইছিল আপনার এটার ভিতরে একটাই শুধুমাত্র আপনার ফ্যান বসানোর জন্য। তো আমরা কিন্তু পরবর্তীতে রিকোয়েস্ট করার পরে কিন্তু উনি গোসলের লাইনও করেছে। তো টাইলসের ডিজাইনটা আপনাদের সর্বপ্রথমে একটু দেখাই। এটা হচ্ছে টিওয়াইটি কোম্পানির ওয়াল টাইলস। তো টাইলসটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতে কিন্তু খুবই মনোমুগ্ধকর লাগছে বাথরুমটা। তো এটা প্রত্যেক পিস আপনার 37 টাকা পড়েছে। আর ফ্লোর যে টাইলসটা, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা ফ্রেশ কোম্পানির, এটা 68 টাকা প্রতি স্কোয়ার ফিটে। তো এখন আমরা আপনার যে গোসলখানা অর্থাৎ আপনার টিউবওয়েল প্লাস যে গোসলখানা, সেটার ভিতরে আপনাদেরকে দেখাবো। এটার টাইলস আমার কাছে দুর্দান্ত লেগেছে। তো এটার ওয়াল টাইলসও কিন্তু টিওয়াইটি কোম্পানির, এটাও কিন্তু সেম রেট, অর্থাৎ 37 টাকা প্রত্যেকটা টাইলসের ফিট, প্রত্যেক পিস টাইলস। এবং এটারও ফ্লোর যে টাইলসটা, সেটাও কিন্তু ফ্রেশ কোম্পানির। তো আর এই টাইলসটার কথা আসলে আমি জবাব নেই, আমি এ যাবৎ যতগুলো কাজ করেছি টয়লেটের, তার ভিতর ওয়ান অফ দ্য বেস্ট টাইলস আমার কাছে এটা মনে হয়েছে, এটার ডিজাইনটা। তো কেমন লাগলো এই ডিজাইনটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ফ্লোরের কথা বলছিলাম, এটাও কিন্তু ফ্রেশ কোম্পানির টাইলস, এটাও 68 টাকা প্রতি স্কোয়ার ফিটে বা প্রত্যেকটা পিস। এটার দৈর্ঘ্য আছে 6 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ আছে 4 ফিট 3 ইঞ্চি এবং এটা যে চেম্বার আছে এটা আছে 34 ইঞ্চি। প্যানের সাইডে জায়গা আছে 10 ইঞ্চি এবং পেছনের সাইডেও কিন্তু 10 ইঞ্চি জায়গা রয়েছে। আর এটা সাইডে জায়গা দেখতেই পাচ্ছেন, এটা 6 ইঞ্চি এবং সামনের জায়গা আছে 14 ইঞ্চি। আর আপনারা অনেকেই বলেন যে প্যানের পেছনের সাইডে আসলে জায়গা রাখতে, তা দেখেন এখানে পেছনের সাইডে কিন্তু 10 ইঞ্চি জায়গা আছে, তারপরে বসার পরে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। অনেকে কিন্তু বলে লো ডাউনে বেঁধে যাবে। আর এটা যে চেম্বারের উচ্চতা সেটা আছে 4.5 ইঞ্চি এবং এটা চেম্বারের উপর থেকে এটার উচ্চতা আছে 6 ফিট এবং গোসলের সাইড থেকে এটা জায়গা আছে 6.5 ফিট উচ্চতা। এখন এর আপনার যে আলো বাতাস আসার জন্য যে ভেন্টিলেশন রয়েছে সেটা আছে 14 ইঞ্চি লম্বাই এবং এটার উচ্চতা আছে 7 ইঞ্চি। তো এখন আপনার গোসলের সাইডে যে জায়গা রয়েছে সেটা আছে 45 ইঞ্চি। আর আপনার টয়লেটের ভেতর তো দেখালাম, এখন আপনার টিউবওয়েলের সাথে যে গোসলখানাটি রয়েছে এটার যে দৈর্ঘ্য সেটা আপনাদেরকে এখন একটু দেখাবো। তো এটার যে দৈর্ঘ্য সেটা আসলে টাইলসটার দিকে বারবার নজর যাচ্ছে আমার, আপনাদের জানি না কেমন লাগছে। তো এটার দৈর্ঘ্য আছে 6 ফিট 7 ইঞ্চি এবং প্রস্থ আছে পুরো 5 ফিট আর উচ্চতাটা আপনার আছে এখানে 7 ফিট। আর আপনার টিউবওয়েলের যে আপনার বোরিংয়ের যে দূরত্ব ওয়াল থেকে সামনে, আপনার টিউবওয়েলের সামনের দিক থেকে সাইডের দিক থেকে আছে 14 ইঞ্চি ক্লিয়ার এবং সামনের দিক থেকে আছে 10 ইঞ্চি ক্লিয়ার। তো আপনারা এইভাবে কিন্তু চাইলে বোরিংটা করে নিতে পারেন এবং আপনার কলটা কিন্তু একটা পারফেক্ট মাপে থাকবে।
তো এখন বাথরুমের ভেতরে কি কি আছে চলুন দেখে নিই। এই সাইডে কিন্তু সাবানদানি আছে, একটা টিস্যু হোল্ডার আছে এবং তার বরাবরই কিন্তু একটা টাওয়াল রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বদনার জন্য কিন্তু একটা ট্যাপ রয়েছে। তো ট্যাপটা কিন্তু আসলে আপনার সহজে অন অফ করা যায়, ঠিক এমন ধরনের স্ট্যান্ড ট্যাপ। আপনার গোল থাকলে কিন্তু সমস্যা হয়। তো ট্যাপটা কিন্তু দুর্দান্ত পানি দিচ্ছে। ট্যাপটা কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে, মূলত আপনার অন অফ করার জন্য। অর্থাৎ এটা কিন্তু এক টানে অন হয় এবং এক টানে কিন্তু অফ হচ্ছে। তো এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে লো ডাউনের জন্য কিন্তু এখানে একটা অ্যাঙ্গেল স্টপ কক দেওয়া হয়েছে প্লাস্টিকের। আপনারা অবশ্যই লো ডাউনের অ্যাঙ্গেল স্টপ ককটা প্লাস্টিকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার অর্থটা একটু সাশ্রয় হবে। এটা কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে না, হয়তো বছরে 2-1 বার আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আসলে অন অফ করা লাগে পানিটা। এই জন্য কিন্তু আপনার লো ডাউনের জন্য এটাই নেবেন। আর লো ডাউনের দেখতে পাচ্ছেন এখানে দুইটা কিন্তু চাবি আছে। আপনারা জানেন যে ফ্ল্যাশ করার জন্য দুইটি আসলে পুশ করার জন্য দুইটা চাবি থাকে। তো এখানে যে পয়েন্টটা রয়েছে এখানে চাপ দিলে আপনার ফুল পানি বের হবে, অর্থাৎ লো ডাউনে যত পানি আছে সবগুলো একবারে বের হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর বাম সাইডে যেটা আছে সেটা চাপ দিলে কিন্তু অর্ধেক পানি বের হয়। তো লো ডাউনটাও কিন্তু ভালো একটা লো ডাউন, বর্তমানে এগুলো খুবই জনপ্রিয় 3D প্রিন্টিং লো ডাউন। আর এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে গোসলের জন্য কিন্তু একটা হ্যান্ড শাওয়ার রয়েছে। তো এই হ্যান্ড শাওয়ারে কিন্তু 3টা ঘাট থাকে। তো এই হচ্ছে একটা ঘাট যেটা রয়েছে, এবার দ্বিতীয় ঘাট এবং এটা তৃতীয় ঘাট। তো চালু করার পরে আসলে 3টা ঘাটের কিন্তু কাজ আছে আপনার আলাদা আলাদা, সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে যে অ্যাঙ্গেল স্টপ ককটা রয়েছে এটা আমরা একটু অন করি। তো এটা একটা ঘাট দেখতেই পাচ্ছেন। তো এই ঘাটে দিলে শুধু মাঝখানের দিক থেকে পানি বের হবে। এরপরে যে আরেকটা ঘাট রয়েছে এখানে দিলে আরেকটু বেশি পানি বের হবে। এবং আরেকটা যে ঘাট রয়েছে সেটা যদি দেওয়া হয় তাহলে আপনার মাঝখানের দিক থেকে একেবারে কোষ হয়ে পানিটা বের হবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে দিলে একটু পানির স্পিড বাড়ে। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা এই হ্যান্ড শাওয়ারটা না নিয়ে আপনাদের জন্য বেটার হবে, কারণ এটা পানির স্পিড খুবই কম হচ্ছে। আপনার যদি মানে একতলার ছাদে যদি ট্যাঙ্কি থাকে তাহলে আপনারা এটা না নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে কনসিল স্টপ ককটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শাওয়ারের জন্য। তো শাওয়ারটাও কিন্তু ভালো লাগছে এখানে দেখতে। তো আমরা এখন একটু চালু করে দেখি যে শাওয়ারে কেমন পানি আসছে। তো শাওয়ারে কিন্তু খুবই সুন্দর পানি আসছে। শাওয়ারে পানি বেশি আসার কারণ হচ্ছে এটার যে ছিদ্র সেগুলো কিন্তু একটু ছোট ছোট। অনেকে কিন্তু শাওয়ার নিয়ে আসে দেখা যাচ্ছে সেটা ছিদ্র বড় হয় এবং অনেকে বলে যে আমার পানির প্রেশার কেন হচ্ছে না। তো পানির প্রেশার আপনার স্বাভাবিক থাকে, হয়তো ছিদ্র এখানে ছোট থাকলে একটু জোরে মানে স্পিডে পানি বের হয়, এই জন্য মনে হয় যেন বেশি পানি বের হচ্ছে। তো এরপরে আপনার যে বালতির ট্যাপটি রয়েছে সেটাও আপনাদেরকে দেখাই। এটা কিন্তু খুবই সুন্দর পানি আসছে দেখতেই পাচ্ছেন। আগে যে বদনার ট্যাপটি দেখিয়েছিলাম একবার সেম। এটার অন অফ করার সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। শুধু এইটা এখানে দেখেন যেমন দেখতে পাচ্ছেন অনেকবার মোড়া দেওয়ার পরে কিন্তু আসলে পানি আসে, এটা আসলে অন অফ করা একটা ঝামেলার ব্যাপার। আবার অনেকে কিন্তু বেশি মোড়া দিয়ে ভেঙে ফেলেন অনেক সময় দেখা যাচ্ছে বন্ধ করার জন্য, কিন্তু এটাতে কিন্তু সেটার সিস্টেম নয়, আসলে শুধু ডানে বামে করলেই কিন্তু পানি অন অফ করা যায়। তো এটা হচ্ছে বড় ফ্যাসিলিটিস। আর এই সাইডে রয়েছে একটা সাবানদানি এবং এখানে কিন্তু একটা কর্নার সেলফ রয়েছে, টেম্পো অনেক কিছু রাখতে পারবেন যেটার উপরে। আর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন একটা 12 ওয়াটের কিন্তু একটা এলইডি প্যানেল লাইট রয়েছে। তো এখন ট্যাপের দূরত্ব পেছন থেকে আছে 34 ইঞ্চিতে, এটা একটু বেশি, এবং এটার উচ্চতা আছে 10 ইঞ্চি আপনার ফ্লোর থেকে। এবং গোসলের যে বালতির ট্যাপ সেটা আছে 28 ইঞ্চিতে, এবং এখানে যে অ্যাঙ্গেল স্টপ ককটি রয়েছে এটা আছে একবার পুরো 4 ফিটে। আর শাওয়ারটি কিন্তু সিলিং থেকে রয়েছে 4 ইঞ্চি নিচের দিকে। তো এই হচ্ছে মোটামুটি বাথরুমের ভেতরের আপনার ফিটিংস। আর দরজার সামনে কিন্তু এখানে একটা ছোটোখাটো বিট দেওয়া আছে, যেটার মাধ্যমে কিন্তু বাইরে পানি যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সামনে বিট, অনেকে কিন্তু নিচেই দিয়ে যায়, সেটা করা যাবে না কখনো। আর টিউবওয়েলের ভেতরে কিন্তু আপনার একটা শাওয়ার আছে এবং একটা বালতির জন্য কিন্তু একটা ট্যাপ আছে। তো তাছাড়া কিন্তু অতিরিক্ত কিছু নেই। আর এটাও কিন্তু আপনার সেম ব্র্যান্ডের সেম ট্যাপ কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর দরজার সামনে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা জায়গা রাখা হয়েছে, এখানে উজু করার জন্য কিংবা আপনার থালাবাটি টেম্পোরারি ধোয়ার জন্য। বারবার আপনার বাথরুমে গিয়ে বাথরুমে অনেক সময় নোংরা করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এটা দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। তো আশা করি ভালো লাগছে আপনাদের কাছে। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে এমন ধরনের স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন।